সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে বাজাজ মোটর বাইকের একটি শোরুম নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো দেখুন, আমি আজকে কিন্তু চলে এসেছি কেদারগঞ্জ বাজারে। তো দেখুন, এইদিকে হচ্ছে কেদারগঞ্জ বাজার, আর এই রাস্তাটি কিন্তু মেহেরপুরের দিক থেকে এসেছে। আর ঠিক এই জায়গাটাই হচ্ছে উত্তরা মোটরস, ফিরোজ মোটরস। দেখুন আপনারা, উত্তরা মোটরস হচ্ছে বাজাজ কোম্পানির অথরাইজড, ফিরোজ মোটরস হচ্ছে শোরুম। আর এটা হচ্ছে মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, তার পাশেই কিন্তু এই যে দেখুন ফিরোজ মোটরস। তো চলুন এই শোরুমের ভিতরে যে কি গাড়ি রয়েছে বাজাজ কোম্পানির আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু শোরুমের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু ডিসপ্লে করে কিন্তু রাখা রয়েছে। দেখুন আমার সামনে কিন্তু একটি পালসার রয়েছে, তারপরে কিন্তু এনএস রয়েছে, তারপরে কিন্তু পালসার রয়েছে, তারপরে N160 কিন্তু রয়েছে। আমি যদি আপনাদেরকে এই পাশে দেখাই, এখানে কিন্তু প্লাটিনা রয়েছে, ডিসকভার রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু ডিসপ্লে করে কিন্তু আপনাদের জন্য কিন্তু রাখা রয়েছে। শুধু এই গাড়িগুলোই নয়, এনাদের কিন্তু নিজস্ব কিন্তু গোডাউনও রয়েছে, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনাদের চাহিদা সম্পন্ন গাড়িগুলো কিন্তু রাখা রয়েছে। তো আপনাদেরকে আবারও আমি ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে কেদারগঞ্জ বাজার, মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে কিন্তু এই ফিরোজ মোটরস বা উত্তরা মোটরসের যে বাজাজের শোরুমটা রয়েছে সেটার কিন্তু অবস্থান। এখানে কি গাড়ি রয়েছে চলুন এক এক করে হালকা একটু দেখাই দিই আপনাদের। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমি কিন্তু এখন রয়েছি সিঙ্গেল ডিস্ক যে পালসারগুলো রয়েছে, আমি কিন্তু পালসারের সামনে কিন্তু রয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ পালসার রয়েছে। এখানে ডিসকভারি যে গাড়িগুলো রয়েছে 125 সিসি ডিসকভার গাড়ি রয়েছে, সেগুলোও কিন্তু এখানে কিন্তু রয়েছে। এক কথায় বাজাজের যত প্রকার মোটর বাইক রয়েছে সবগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে। দেখুন একটি নতুন রিলিজ হওয়া গাড়ি N160 দেখুন এখানে কিন্তু রয়েছে। আর দেখুন এই শোরুমে এসে কিন্তু এই ম্যানেজার ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদেরকে আবারও বলতেছি, এটা কিন্তু কেদারগঞ্জ বাজার, যেটা মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, তার পাশেই কিন্তু এই শোরুমটার অবস্থান। তো আপনাদেরকে ভালোভাবে আরেকবার বুঝিয়ে দিই, আপনারা যদি এই শোরুমে গাড়ি নিতে চান, আরও জেলা শহরে যে শোরুমগুলো আছে সব শোরুমে গাড়ির দাম আপনারা কম্পেয়ার করবেন। কম্পেয়ার করার পর এই শোরুমে এসে আপনারা যদি কম মূল্যে, অন্য শোরুমের চেয়েও কম মূল্যে আপনারা যদি গাড়ি পান, তাহলে এই শোরুমে পাবেন, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, এই শোরুম থেকে আজকে আমি এখন বিদায় নিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আবার আপনাদেরকে বলে দিই, আমি কেদারগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। স্বল্প মূল্যে গাড়ি নিতে হলে অবশ্যই আপনাদেরকে এখানে কিন্তু আসতে হবে। আর বাজাজের যত প্রকার গাড়ি আছে এখানে কিন্তু আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। আর জেলা শহর থেকে অবশ্যই আপনারা কম মূল্যে পাবেন, এটা আপনাদেরকে আমি নিশ্চয়তা দিচ্ছি। তো বিদায়, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।